সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি টাইমিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো জুকি LH3528A-7 এই মডেলের টুরিয়াল লক স্টিচ সুইং মেশিনের কিভাবে বেল্ট টাইমিং করবেন সেটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অডিয়েন্স, এই বেল্ট টাইমিং যদি আমাদের ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি সমস্যা হতে পারে। আমাদের বডির সামনে ঠিক মতো আগাবে না এবং আমাদের বডিতে কুচকে ধরবে এবং আমাদের টাইমিংও ঠিক থাকবে না, কারণ বেল্ট টাইমিংয়ের সাথে নিডেল এবং হুকের অনেকটা মিল এমনকি সম্পর্ক থাকে। সেই সম্পর্কটা যদি একুরেটভাবে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের টাইমিংটাও আকপিস হয়ে যায় এবং মেশিনে বিভিন্ন ধরনের ঝামেলা করে। তাই আমাদের বেল্ট টাইমিংটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ টাইমিংটা জানার জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো অডিয়েন্স, এই বেল্ট টাইমিং আপনারা কীভাবে পরীক্ষা করবেন যে আপনাদের মেশিনের বেল্ট টাইমিং ঠিক আছে না খারাপ আছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই মেশিনের নিডেল বার সম্পূর্ণ একদম টপ ডাউনে করার পর আমরা যে আমাদের ব্যাগ স্টিচ আছে সেই ব্যাগ স্টিচটা আমরা চাপ দিব। চাপ দিলে সেই ক্ষেত্রে আমাদের যদি নিডেল বার এবং পিডডগ যদি গজে অর্থাৎ সামনে এবং পিছে আসা যাওয়া করে তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝে নিব আমাদের এই টু নিডেল মেশিনের বেল্ট টাইমিং ঠিক নেই। তো অডিয়েন্স, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, আমরা নিডেল বার একদম ডাউন করার পরে যদি আমাদের ব্যাগ স্টিচ দেওয়ার পরে আমাদের নিডেল বার এবং ফিডডগ যদি গজে তাহলে সেক্ষেত্রে আমাদের বেল্ট টাইমিং ঠিক নেই, আমাদের বেল্ট টাইমিং করতে হবে। তো বেল্ট টাইমিংটি করার জন্য আমাদের মেশিনটি উল্টে নিতে হবে এবং আমাদের মেশিনের ডান পাশে আপনারা নিচের একটি প্রিমিয়ামের সাথে একটি বেল্ট দেখতে পাবেন, সেই বেল্টটি আমাদেরকে নামিয়ে নিতে হবে। তো অডিয়েন্স, এটা দুইভাবে করা যায়। যেমন নিচের যে প্রিমিয়ামটি আছে সেই প্রিমিয়ামের স্ক্রুটি লুজ করে আমরা চাইলে করতে পারি, কিন্তু আমাদের প্রিমিয়ামটি যে নিচের যে শেপটি আছে অর্থাৎ নিচের যে বারটি আছে সে বারের মধ্যে একটি কাটা চিহ্ন অর্থাৎ মার্ক চিহ্ন আছে, সেই মার্কের মধ্যে আমাদের স্ক্রুটা রাখা আছে, যার ফলে আমরা প্রিমিয়ামটি লাগতে পারতেছি না বা লাগবো না। এই জন্য আমরা বেল্টটি নামিয়ে বেল্টটি উঠিয়ে তারপর টাইমিংটা করতে হবে। তো বেল্টটি নামানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন পুলি ঘুরাচ্ছি, হ্যান্ড পুলি ঘোরানোর পর আমাদের নিডেল বারটি একাই আপ ডাউন করতেছে, বাট কোনো হুক ঘুরতেছে না। এটার কারণ হলো আমরা যে বেল্টটা নামিয়ে দিলাম অর্থাৎ সরাই পেলাম, এই কারণে এই সমস্যা মানে এইরকম হচ্ছে। আর আমরা যদি প্রিমিয়াম না ঘুরে নিচের পুলিটা না ঘুরিয়ে যদি নিচের থেকে শুধু প্রিমিয়ামটা ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনের শুধু হুক ঘুরবে, নিডেল বার ঘুরবে না। তো অডিয়েন্স, আপনারা বুঝতেই পারছেন যে আমরা নিচের হুকের বারের এবং ফাংশন সম্পূর্ণ আলাদা এবং নিডেল বারের ফাংশনটা সম্পূর্ণ আলাদা। তো আমাদেরকে এই নিডেল বার এবং হুক এই দুটার সমন্বয়ে আমাদেরকে টাইমিংটা করতে হবে। তো আমাদের টাইমিংটা এমনভাবে করতে হবে, আমরা নিডেল বারটি এবং নিচের যে প্রিমিয়ামের বারটি এই দুটি বার সমন্বয় করব। এটা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা নিডেল বারটি সম্পূর্ণ ডাউন করব এবং নিচের যে প্রিমিয়ামটি আছে সেই প্রিমিয়ামটি হাত দিয়ে ঘোরানোর পরে আমাদের ফিডডগটি সম্পূর্ণ আপ হয়ে যাবে অর্থাৎ ফিডডগটি সম্পূর্ণ উপরে উঠে যাবে এবং নিডেল বারটি নিচে চলে আসবে। এমত অবস্থায় আমরা রাখবো, রেখে আমরা আমাদের মেশিনের যে ব্যাগ স্টিচ এই ব্যাগ স্টিচের আমরা এটা ব্যাগ স্টিচের যে হ্যান্ডেলটা আমরা নিচের দিকে আপ ডাউন করবো। আপ ডাউন করার পরে আপনারা দেখতে পাবেন যে আমাদের এই মেশিনের যেই ফিডডগ আছে সেই ফিডডগটা যদি হালকা গজে তাহলে সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র নিচের প্রিমিয়ামটা হালকা একটু ঘুরাবেন এবং কি নিডেল বার সম্পূর্ণ ডাউন রাখবেন। এমতো অবস্থায় যখনই দেখবেন যে আপনাদের এই নিডেল বার এবং ফিডডগ গজাগজি বন্ধ হয়ে গেছে, একদম স্ট্রেট আছে, তখন সেই ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনাদের বেল্ট টাইমিং পারফেক্ট আছে। তো আমরা কি করব, আমরা নিডেল বার সম্পূর্ণ ডাউন করব এবং ফিডডগ আপ করার পর আমরা ব্যাগ স্টিচ মারতে থাকবো এবং নিচের থেকে প্রিমিয়ামটা হালকা একটু করে নাড়াচাড়া করে ঘুরিয়ে আমরা যখনই দেখবো যে আমাদের ফিডডগ এবং নিডেল বার জিরো টলারেন্সে চলে আসছে অর্থাৎ কোনো রকম গজাগজি করতেছে না, তখনই আমরা কি করব, আমাদের মেশিনের যে বেল্টটি আছে এই বেল্টটি আমরা উপর থেকে টান দিয়ে ধরে আমাদের মেশিনের সামনের সাইড থেকে আমরা বেল্টটি খুব সুন্দরভাবে একুরেটভাবে লাগিয়ে দিব। তবে সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে যাতে আমাদের বেল্টটি লাগানোর সময় যাতে আমাদের প্রিমিয়ামটি ঘুরে না যায় অর্থাৎ আগ পিস না হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের বেল্ট টাইমিংটা আবারও লড়ে যাবে। তো আমরা এই সিস্টেমে যখন বেল্টের উপর দিকে প্রিমিয়ামের উপর উঠিয়ে দেবো, উঠানোর পরে আমাদের এই মেশিনের বেল্ট টাইমিংটা একুরেটভাবে হয়ে যাবে। তখন সেই ক্ষেত্রে আপনারা এই বেল্টটা উঠানোর পরে আপনারা আবারও ট্রাই করবেন এবং কি চেক করে দেখবেন নিডেল বার নিচে নামিয়ে এবং নিডেল বারটা যখন নিচের দিকে নামাবেন তখন অটোমেটিকলি আমাদের ফিডডগটা উপর উঠে যাবে এবং আমরা তখনই ব্যাগ স্টিচের যে হ্যান্ডেলটা আছে
হ্যান্ডেলটা আমরা যখন নিচের দিকে আপ ডাউন করব তখন সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে আমাদের নিডল বার এবং ফিডব্যাক গজাগজি করে কিনা। যদি না করে তাহলে সেক্ষেত্রে আমাদের বেল্ট টাইমিংটা পারফেক্ট এবং ওকে আছে, আর যদি করে তাহলে সেক্ষেত্রে ওকে নাই। তো অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেল্ট টাইমিংটা করার পরে আমাদের এখন নিডল বার এবং ফিডব্যাক স্ট্রেট দাঁড়িয়ে আছে, আগে কিন্তু দাঁড়িয়ে থাকতো না। তো সেই ক্ষেত্রে এইভাবে আপনারা চাইলে এই টু নিডল মেশিনের বেল্ট টাইমিংটি করে নিতে পারেন। তো অডিয়েন্স আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তো অডিয়েন্স, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো অডিয়েন্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মেশিনের বেল্ট টাইমিং এবং বেল্ট টাইমিংটা খুব পারফেক্টভাবে হয়ে গেছে। তো অডিয়েন্স অবশ্যই খেয়াল রাখবেন, বেল্ট টাইমিং চেঞ্জ করার পর আপনাদের টাইমিং কিন্তু নড়ে যাবে। তারপরে চাইলে এই আমার চ্যানেলে আরও একটি ভিডিও আছে টু নিডল এবং হুক টাইমিং কীভাবে করতে হয়, আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে ওই ভিডিওটা আপনারা টু নিডলের একটা প্লে লিস্ট পাবেন, সেখান থেকে ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো অডিয়েন্স, আজকে এই পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।